দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমি আজ থেকে তোর পশ্চাতে ছায়ার পোকারে ঘুরে বেড়াবো। আমার ভাবি হোক ছলে কৌশলী, আমি তোর কাছ থেকে পূজা আদায় করে নেব, নেব দেব না। তাই আজ থেকে আমার নাম দিলাম বিদ্রোহিণী সীতারাম। এই শীতল শুনেছ, মৎসব নগরের প্রত্যেক প্রজাবর্গের হস্তে তুলে দেব এই খড়গ। তোর ছায়া যদি কোনোদিন এই মৎসব নগরের মধ্যে পড়ে, প্রজাবর্গকে বলিব চুলের মুষ্টি ধরে দন্তে দন্তে নিয়ে আসবে আমার এই রাজপ্রাসাদে। তোকে করিব আমি আমার পটরানী। ওরে বোন দাদা, মাঝে গেছে মৎস্য নগরী বিরাজের কাছে পূজা দিতে, মা পূজা নিয়ে এলে না আমি বেশি করে খাবো। না আমি ছোট, আমি বেশি খাবো। কিন্তু বোন বেশি করে পূজা খাবি ঠিক আছে, কতক্ষণ হয়ে গেল মা এখনো আসছে না কেন? দাদা মা গিয়েছে বিরাটনগরে পূজা দিতে, তাই মাকে তুমি ডেকে দেখো মা কেন আসছে না। বেশ বোন আমি এখনই মাকে ডেকে দেখছি। আরে জানা রে জানা, দাদা মা যেমন কাঁদতে কাঁদতে জরা জরা বলে চিৎকার করছে, তাহলে কি মায়ের কোনো বিপদ হয়েছে রে বোন? এই একটিবার আমরা মাকে ডেকে দেখি। আমার মাদের কণ্ঠস্বর, মা কেন আসছে না? মা বিরাট পূজারী বিনিময়ে তোমাকে করেছে খড়কা ঘাত মা, সেই অপমানের বোঝা মাথায় নিয়ে আমার কাছে ফিরে এসেছো মা, পারলে না ওই অহংকারী বিরাটের রাজপ্রাসাদে চুরি মার করে দিতে মা? আমি পারতাম রে পারতাম, আমি ওই বিরাটকে না এক মুহূর্তে সাজা দিলে বিরাটকে বুঝতে পারবো না, তাই তো আমি বিরাটকে দিলে দিলে বুঝিয়ে দিতে চাই। এই শীতল কত ভয়ঙ্কর পথে ভীষণ, তাই আজ থেকে তুই আমার একটা বুদ্ধি বলে দিই মা, ওই রাতে একটা যুক্তি আমি বলে দিই, আমি কেমন বিরাটের কাছ থেকে আমার পূজা আমি আদায় করবো। মা গো তোমার পূজার লাগে সৃষ্টি করিয়াছ আমাদের এই ধরিত্রের বুকে, আমাদের দু ভাই বোনের মাথায় যুক্তি এসছে মা, তোমার এই রূপ বিসর্জন দিয়ে বিদ্যা ব্রাহ্মণের বেশ সাজতে হবে, বিদ্যা ব্রাহ্মণের বেশ সেজে যাবে মৎস্য নগরে বিরাট রাজ্যে মা। ওরে ছাড়া ওরে রক্ত কেমন সাজিব বৃদ্ধা ব্রাহ্মণের রূপে, আমাদের সে বেশভূষণে চলে না, আজ আমি কেমন সাজিব বল মা? আমরা তুই ভাবন আর এই গ্রামের যত বাজমার বাসি বসে আছে সবাই মিলে তোমায় খুব সুন্দর করে সাজিয়ে দেবো। বাবা ওরে জরা ওরে রক্ত, তাই হবে আজ এই মুহূর্তে আমি আসন অনুসরণ করছি, তোরা তো ভাই বোন মিলে আমাকে সুন্দর করে সাজিয়ে দিই, যাতে ওই অহংকার বিরাট আমায় না চিনতে পারে। বেশ মা
सिंदूरी पराओ ओ मायेरा मा चले छे बिरार देशे सिंदूर पराओ ओ मायेरा पहाड़ा ओ माये रहा माचो लेचे बिरार
निज बाहन गर्धव के स्मरण करो और आमी किछु दूर थेके गर्धव के आगे निये आसि मा आमी चल्लाम ओई गर्धव के आगे निये आसते मा ओ बाबे गाधुरे তুই নাকি শীতলার বাহন ও বাবা দূরে তুই এলি শীতলার বাহন ও বাবা দূরে তুই এলি শীতলার বাহন রওনা হই
ও তারা চলে ধীরে ধীরে আমার কাকে কুম্ভীর লয়ে চলেছে জগাতির কাকে গো তারা চলে ধীরে ধীরে কাকে কুম্ভীর লয়ে চলেছে জগাতির ঘাটে গো তারা চলে ধীরে ধীরে চলে একটু উলুধ্বনি নেই একটু উলুধ্বনি দাও একটু সংকেতধ্বনি দাও বাড়িতে কিছু নেই মানে তো নেই চিন্তা করো এক পালি চাল দিয়ে মাত্র চলে গেছি বাড়ি থেকে আমি 15 দিন এর মধ্যে সেগুলো সব খেয়ে ফেলেছ ছজন সাতজন ফ্যামিলিতে 15 দিন চলে গেছে এক পালি চালিয়ে আবার মায়ের কাছে তুমি কথাই বলছো এক পালি চালা হয় না হয় হয় না কি করে হবে দুটো দুটো করে খেলে হয় না দুটো দুটো করে খেলে নাকি হবে দুটো দুটো করে খেলে হবে তুমি দুটো দুটো করে সংসার চালাতে পারবে আমি পারবো না কি করতে হবে বলো পার ঘাটাতে যাও কিছু ইনকাম করে নিয়ে এসো রান্না বাড়া করে নিয়ে একটু গান শুনতে যাবো বেশ ঠিক আছে তাহলে আমি এখনই চলে যাচ্ছি পার ঘাটা তাড়াতাড়ি আসবে আমার সেই নুনু রাখুন সবাই খেলা করতে গেছে নুনুরা কেউ বাড়িতে নেই না কেউ নেই এই সুজো আর কি মারবেন একদম কিন্তু মায়েরাতে বসে আছে সবাই হাসছে কিন্তু এই ভাগে কি হয়েছে তুমি একদম আর কি মারবে না আবা সেই ওরকম করছে একটা কান শুনিয়ে দাও এমন একটা তুমি অ্যাকশন গুলো নিচ্ছ না নন্দরা কেউ বাড়িতে নেই এই ফাঁকে তুমি আমার কেন এই চারিদিকে ফাঁকা হয়ে আছে এইভাবে এইভাবে গান বাজনা করা যাবে না চিন্তা করছো কেন নীলা আমি তো আছি ঘরের দরজা এখনই দিয়ে দেবো না তো নুনুরা বেতালে এসে বাড়ির ভেতরে ঢুকে পড়বে আর বলবে দেখোছ বাবা মা বুড়ো বয়স আবার কি আরম্ভ আমি গান গাইতে পারবো না গানটা না শোনালে আমি যাবো না সেই কোন কালকে বাসর ঘর হয়েছে সেই বাসর ঘরে গান আজকে শোনাতে হবে বেশ গানটা আটকাও ঠিক আছে ঠিক আছে কতদিন তেল্লা হয়নি তো কেটেতে এখানে জং ধরে গেছে না কিরকম একটা শব্দটা কিরকম তো অন্ধকার মতো হলো না কেন এরকম আমি একটা কথা বলি শোনো বেশি দেরি করবো না আমি একটা ছোট করে গান করছি তুমি কিন্তু নাচতে পারবে নাচবো মানে আমি কিন্তু নাচতে পারবো না হ্যাঁ তোমার নাচতে হবে আমি যে কোনো গান করবো নাকি বাসো বাড়ি সেই গানটা গাইবো
যে কোন গান করো আমি তোমাকে যেভাবে ভালোবাসি আমি সেইভাবেই গান করছি ঠিক আছে নো ঠিক আছে ওরে প্রাণের চেয়ে